ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। একটা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত কেস। রোগী আসেনি, তার ছেলে ও হোমিওপ্যাথি চর্চাও করে। ওর মুখ থেকেই শোনাবো যে কাশি আমরা সবাই চিকিৎসা করছি, কিন্তু দীর্ঘদিনের একটা কাশি কত হোমিওপ্যাথিক চিকিৎসক দেখেছিল, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। ফসফরাস দেওয়ার পরে সেই কাশি সারলো, দীর্ঘদিনের কাশি। তারপরে কনস্টিটিউশন ধরে তাকে থুজা 30 কয়েকটা ডোজ দিয়েছিলাম, যাতে কিনা রিল্যাপস না করে বা পুরোপুরি সুস্থ হয়ে যায়। কিন্তু কাশিটার তীব্রতা এবং ভয়াবহতা কীরকম ছিল এবং কতদিন ধরে ভুগছিল এবং বহু হোমিওপ্যাথি ওষুধ খেয়েও যে গেল না, কিন্তু পিকিউলিয়ার সিমটম ধরে যখন আমি ঔষধ প্রয়োগ করলাম, কাশি চলে গেল ম্যাজিকের মতন। শোনাবো, এ হচ্ছে আমাদের সায়ন, আমাদের ও অত্যন্ত বাচ্চা ছেলে, আমাদের পুত্র সম। ও ওর নিজের গল্প বলবে, ওর মায়ের কেসটা। সায়ন, তোমার মায়ের কেসটা গুছিয়ে বলো, ফেসবুকে ডাক্তাররা সব জানুক। হ্যাঁ, কাশিটা প্রথম শুরু হয়েছিল 2022-এর এই মার্চ এপ্রিল মাস করে। তো তখন কি মা মানে ঘাম হতো প্রচুর, তারপরে ঘামের পর এসিতে গিয়ে শুতো। তো সেইখান থেকে তার কয়েকদিন পর থেকেই শুরু হয়ে গেল কাশি। মানে কাশিটা এতটাই বেশি ছিল যে রাত্রিরে শুতে পারতো না, মানে অর্ধেক রাত প্রায় ঘুমোতেই পারতো না। কিন্তু এখন কি মানে মা নিজে ঘুমোতে পারছে না, প্লাস মানে গোটা আমাদের ফ্যামিলিও প্রবলেমে হচ্ছে। মানে সেই সময়ে এমন কাশতে কাশতে মানে বমি হচ্ছে না, কিন্তু এমন শিরা ফিরা ফুলে যেত যে সেটা দেখে মানে খুবই ভয়াবহ দৃশ্যটা ছিল। তো সেইখান থেকে তারপর প্রথমে দেখানো হয় অ্যালোপ্যাথিক ডাক্তার। প্রথমে উনি মানে অ্যালোপ্যাথিক ডাক্তার বলেন যে চেস্ট এক্স রে করতে। তারপর চেস্ট এক্স রে করা হলো। চেস্ট এক্স রে করার পর উনি একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন, 5 দিনের মেডিসিন দিয়েছিলেন। তারপর সেই 5 দিনের মেডিসিন খাওয়া হলো, সেইটুকুনি সময় কমলো। তারপর আবার 3-4 দিন পর আবার শুরু হয়ে যায়। তারপরে উনি একটা অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট দেন। তো অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট আমি যখনই দেখি অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট, তখন আগে থেকে আমি ওটাকে দিইনি, তখন একজন হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাই। তো হোমিওপ্যাথি ডাক্তারকে দেখানোর পর তিনি প্রথমে স্পঞ্জিয়া নামে একটা হোমিওপ্যাথি মেডিসিন, তো সেটা দিয়েছিলেন। তো তার সঙ্গে জাস্টিসিয়া মাদার খেতে বলেছিলেন। তো সেই মেডিসিনগুলো চলার পর ওই 10-15 দিন ছিল, মানে 10-15 দিনের মেডিসিন দিয়েছিলেন। তো 10-15 দিনের মেডিসিন খাওয়ার পর সেরকম কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। তো তারপর আমি ডাক্তারকে আবার ফোন করি। ডাক্তার তখন বলে যে না, এটা আপাতত খাইয়ে যাও, এখনও অনেক দিন খাইয়ে যেতে হবে, এটা এখন সহজে কমবে না। আর তাছাড়াও তোমার মায়ের মনে হয় ইনফেকশন ভেতরে কিছু হয়েছে, সেই জন্য এখন কমছে না। যাই হোক, আমি তখন তারপর আর বেশি দিন ধরে সেই ডাক্তারের কাছে থাকিনি। তারপর অন্য ডাক্তারে, আমাদের লোকাল একজন ডাক্তার, তিনি গোল্ড মেডেলিস্ট পাস করেছেন, তার প্যাডে লেখা আছে। তো তিনি একজন হোমিওপ্যাথি কলেজের প্রফেসর। তো তাকে দেখাই, তিনি কেস টেকিং করে আর্সেনিক অ্যালবাম প্রেসক্রাইব করেন। তো আর্সেনিক অ্যালবাম প্রেসক্রাইব করার পর সেই মেডিসিনও প্রায় 2-3 মাস চললো, কোনো ইমপ্রুভমেন্ট নেই। তারপর সেইভাবেই চলতে থাকলো অনেক দিন। তো সেরকম কোনো ইমপ্রুভমেন্ট নেই। তখন আমি দীর্ঘদিন ধরেই স্যারের ভক্ত, স্যারের ভিডিও অনেক দিন থেকেই দেখছি, কিন্তু ভাবি স্যারের অ্যাড্রেসটা কীভাবে জোগাড় করবো। অ্যাড্রেসটা তো কোথাও দেওয়া থাকে না, ভিডিওতে উনি অ্যাড্রেসের কথা তো সেরকম কিছু বলেননি। তো অ্যাড্রেসটা তখন আমি নেটে সার্চ করি। তো তারপর নেটে সার্চ করার পর আমি স্যারের নাম্বার পাই। তো স্যারের নাম্বার পাওয়ার পর স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করি, এবং একদিন আমি বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন এসেছিলাম স্যারের কাছে। স্যার সেদিন বসেন না, আমি জানতাম না। সেই দিন প্রথম আমি স্যারকে দেখাই, এবং স্যার প্রথমে মেডিসিন দিয়েছিলেন। প্রথমে মেডিসিন উনি যা দিয়েছিলেন সেই মেডিসিন 15 দিন, না সেদিন মেডিসিন 2 মাসের মেডিসিন দিয়েছিলেন। 2 মাসের মেডিসিন খাওয়া হলো, কিন্তু স্যারের সেই মেডিসিনে তখন কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। তাও আমি স্যারকে বিশ্বাস করতাম, কারণ জানি
এত স্যারের এর ভিডিও এত রোগীরা সাফল্য পাচ্ছে, কেন আমি কেন পাবো না? তো সেই কারণে আমি স্যারের কাছে আরেকবার আমি যাই। মা তখন বিশ্বাস প্রায় ছেড়েই দিয়েছে। মা বলছে তোর হোমিওপ্যাথি ওষুধে জীবনে সারবে না, এবং কি আমাদের পাশের বাড়িও বিভিন্ন লোকে সাজেশান করছে ভালো ডাক্তারকে দেখান, কোনো বড় হসপিটালে গিয়ে দেখান। তখন আমি বলি ঠিক আছে, শেষবার একবার চলো, একবার গিয়ে দেখি। তখন স্যার আবার পুনরায় কেস টেকিং করেন। কেস টেকিং করার পর তারপর উনি ওষুধ দেন। তো সেই ওষুধ খাওয়ার 2 মাসের পর এখন যথেষ্ট ভালো আছে। এখন কাশি প্রায় রাত্রিরে তো হয় না, দিনের বেলাও খুব দিনের বেলায় মাঝে সাঝে 1-2 বার হয়তো কাশে, সেই ভয়াবহতা এখন কিছুই নেই বলতে গেলে। আর মায়ের আরও কিছু প্রবলেম ছিল, যেমন থাইরয়েড, কোলেস্টেরল, সেই প্রবলেমগুলো অনেকটা আগের থেকে ইমপ্রুভমেন্ট হয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। স্যারকে আমি কি বলে যে ধন্যবাদ জানাবো আমি জানি না। বিশ্বাস রেখেছিলাম, সেই বিশ্বাসের ফলটা আমি যে এতদিনে পেয়েছি, এটাই হলো আমার কাছে সবথেকে বড়। তোমাকে অসংখ্য ধন্যবাদ সায়ন। ঠিক ওষুধ মোটামুটি পড়েছিল এবং তোমার মা যে সুস্থ আছে, এটা অত্যন্ত আনন্দের কথা। এটা ফেসবুকে আমি সবাইকে জানালাম।